আজকে রোববার, তাই আবার এসে গেলাম গালিফ স্ট্রিটে। গালিফ স্ট্রিটে আজ কী কী আছে তা জানার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ছোট পাখি একটু ছোট হ্যান্ড ফিট করাবো, একটু হাতে থাকবে 250 টাকা জোড়া। বললে পারে 5 বছরের জেল হয়ে যাবে। চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে প্লিজ অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা। এটা কি বদলি আছে? এটা হচ্ছে হোয়াইট বদলি, ইয়েলো অ্যান্ড ব্লু। আচ্ছা, ইয়েলো অ্যান্ড ব্লু আছে হোয়াইট বদলি। আর এই নিচে হল্যান্ড গুলো, হল্যান্ড কত? এটা কত করে দিচ্ছ? এই যে এখানে আপনারা হাঁড়িগুলো দেখছেন, এগুলো বিভিন্ন ধরনের সাইজের পাওয়া যায়। ছোট হাঁড়িগুলো 20 টাকা আর বড় হাঁড়িগুলো 60 টাকা। এই যে স্টিকগুলো, এগুলো 10 টাকা পিস বিক্রি হয়। এখানে যে ছোট ঝুড়িগুলো দেখছেন, এগুলো 20 টাকা। এই ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন এবং এছাড়াও যদি আপনারা কিছু দেখতে চান তা অবশ্যই আমাকে কমেন্টে রিকোয়েস্টে জানাবেন। ধন্যবাদ।
হবে এর মধ্যে দাদা, ওর মধ্যে দেখি